এই তুলসী বাসক প্লাস হার্বাল কাশির সিরাপ শুষ্ক কাশি, বিরক্তিকর কাশি, হাঁপানি কাশি, টনসিলের কারণে কাশি, ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে এফেক্টিভ একটি সিরাপ। তুলসী বাসক, আদা, পিপুল, কান্টিকারি, লবঙ্গ, পুদিনা এই উপাদানগুলি যা আপনাদের হেলথ বেনিফিট প্রদান করে কাশি দমন করার মতো কাজ করে থাকে। দিনে 3 বার উষ্ণ জলসহ 2 চামচ খাবার পরামর্শ দেওয়া হয়, আর বাচ্চাদের হাফ থেকে 1 চামচ। থ্যাংক ইউ।